ধান কাটা হয়ে গেছে কবে যেন। খেতে মাঠে পড়ে আছে খড় পাতা, ফুটো ভাঙা ডিম, সাপের খোলস, নিরশি। এইসব উতরায়ে ওইখানে মাঠের ভিতর ঘুমাতেছে কয়েকটি পরিচিত লোক আজ। কেমন নিবিড়। ওইখানে একজন শুয়ে আছে। দিন রাত দেখা হতো, কত কত দিন। হৃদয়ের খেলা নিয়ে তার কাছে করেছি যে কত অপরাধ। শান্তি তবু, গভীর সবুজ ঘাস, ঘাসের ফড়িং আজ ঢেকে আছে তার চিন্তা আর জিজ্ঞাসার অন্ধকার স্বাদ। জীবনানন্দের, কবি জীবনানন্দ দাশের ধান কাটা হয়ে গেছে কবিতাটি আমি আবৃত্তি করলাম। কারণ এই যে কার্তিক মাসের শেষে যে গ্রাম বাংলার প্রকৃতি, ধান কাটা হয়ে যাওয়ার পর ধানের নাড়াগুলো পড়ে আছে, এই দেখে এই কবিতাটাই মাথায় আসে। এখন কার্তিক মাস শেষ হতে চলেছে। আজ 15 নভেম্বর 2025। খুবই সুন্দর এক দৃশ্য। এখানে দেখুন ধানগুলো এখনো বাড়ি নিয়ে যায়নি চাষিরা, আর কিছু কিছু জমিতে দেখবেন সেগুলো বাড়ি নিয়ে চলে গেছে। আমাদের ছোটবেলায়, আমরা যখন ছোট ছিলাম, মানে 90s ডিকেডের কথা বলছি, 95, 96, 7, 8, 9, 2000, এই যে সময়গুলো আমাদের শৈশব, তখন গরুর গাড়িতে করে এই ধান আসতো গ্রামে। মাঠ থেকে গ্রামের রাস্তা ছিল মাটির রাস্তা, প্রচুর ধুলো উঠত। এখন গ্রামের রাস্তা ঢালাই, ধুলো ওড়ে না। ধান, গরুর গাড়ি আর নেই, গরুও প্রায় শেষ হতে বসেছে। এখন ট্রাক্টরে ধান আসে, হারভেস্টারে ধান কাটে। এবং আরও একটা যে শৈশবের স্মৃতিতে যেগুলো আছে, যে এই যে সময়টা, এই অগ্রহায়ণ, পৌষ, মাঘ, এই সময় গ্রামের যারা খুবই গরিব মানুষ, প্রান্তিক মানুষ, তাদের বাড়ির ছোট ছোট ছেলেরা এবং বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা এই ধানের শীষ, ধানের যেটা শীষ বলে, মানে যেটার মধ্যে অসংখ্য ধান থাকে এক একটা শীষে, সেগুলো তারা কুড়িয়ে আনতো বাড়িতে এবং সেগুলোকে ঝাড়াই করে ধানটাকে গ্রামের মুদির দোকানে বিক্রি করত। এবং সেখান থেকে কিছু টাকা নিয়ে এই সময় বেশ কিছু দোকান হতো, ঘুগনির দোকান, পাঁপড় ভাজার দোকান, তারপর বেকারি যে সমস্ত প্রোডাক্ট, যেমন পাউরুটি, কেক, এই সমস্ত দোকান টেম্পোরারি স্টলের মতো গ্রামে কিছু হতো, 2-4টে। এবং সেই ধানটাকে বিক্রি করে সেই দোকানে ঘুগনি খেত, পাউরুটি খেত, কেক খেত। তো এই দিনগুলোর কথা মনে পড়ছে। তখন আমরা খুবই ছোট্ট, তো সেই সমস্ত দিনের কথা মনে পড়ে কিছুটা ভালো লাগছে, আবার কিছুটা খারাপও লাগছে, যে তখনকার দিনে মানুষের কত অভাব ছিল। এখন সেই চিত্রটা অনেক বদলে গেছে। এখন মানুষ অনেকটাই সচ্ছল, বলছি না সবাই বড়লোক হয়ে গেছে, কিন্তু সেই দিনগুলোর থেকে এখন আর্থিক অবস্থা অনেক